वेलकम बैक टू आवर चैनल सुनकी सरस्वती स्वर तुम्हारे सबाई के जाना अनेक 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 स्वागत तो बेपार किसी आगे हमें लाइव इसमें तुम्हारा लाइव देखे लाइव अने कमेंट करोमे मेकअपर कलेेक्शन देखो तो हमारे सरकम खूब एक मेकअप नहीं कतटा आई तुम्हारे देखा तो चलो स्टार्ट करी देखा फाउंडेशन यो तो तुम्हारे सवार का ही थे विशेषकर प्राइमर बो मश्चराइजार बो पाखिना मुखे क्या हमारे मुखे ब्रणो बड़ो एखो एक दुटो बैरिए देखो फट कर को जिन सरकम खूब एक माखिना ताओ निजे के ताओ माझे साझे जो खूब मैंने धरो विड़ी जाब सजुजु करब तक स्वातर थे एकटू झाड़ाझू है और थे दिन कर देखा साधारण जले गुले लगे तक फेयर एंड लवली समय फैन स्टिक ये एक लाल लाल टाइप यो लागे ये एक लालचे धरण ये हे व्हाइट मैं ये हमारे गाय कलर यही हमारे दोटो ये ऑलिवियर पैन स्टिक काचटा खुले गर्डर शेष होजे शेष हो पुरो शेष चाहिए लैकमे क्योंकि ये कॉम्पैक्ट कॉम्पैक्ट निजे ये एक फेस पाउडर आता इटाओ लैकमे लेखा उठे गेखो ना तुम्हारा ये आईलैश हमारे माथार हेयर स्प्रे चुले दी लाइनर ये हे ग्रीन लाइनर तुम्हारा अनेक यूज करो शेष हो गए एक नीचे पड़े जाए ये तो ग्लिटर तुम्हार सोनाली कलर एक हाँ सोनाली कलर एक ब्लू कलर ब्लैक लाइनर तो सब ही थे ब्लैक ना ब्लू हेवन एक यूज करी ब्लैक कलर यटाई टिक पड़े बक्सटा बक्सटा अनेक जिस बेसि ब्राश नहीं कटा लागे से कटाई रही है क्या हमी और स्वाति एक संगे कगो लागे और नहीं हमारे लागे हमें नहीं आईब्रो ये मन बोलते ना कीसे शैडो है तो ये तो जानो कंट्रोल करार्जन ये तो तुम्हार पाउडर भेतर ही आज एक ग्लिटर आई शैडो प्लेट लगे एक लिप लाइनर आज और लिप लाइनर रही है देखाओ पड़े एखे एक रही है तो खयरी मेरुन टाइप कलर रही है एक आईब्रो पेंसिल ये तो मास्ट हमार लागे किछु करी आर ना करी आईब्रो ड्रॉ करबोई एटा आरेकटा आछे आईब्रो ड्रॉ पेंसिल এখন এটা ইউজ করি এটা করা হয় না এটা আমাকে সাথে দিয়েছিল এটা আমার ক্লিপ রয়েছে মাথার ক্লিপ তোমাদের অনেকেই লাগে প্রচুর নানা রকমের ক্লিপ আছে কাটাও আছে ক্লিপ আছে এটা তো তোমাদের দেখিয়েছিলাম কি কি থাকে এটা বলেছিলাম এই যে একটা মাথার ক্লিপ আছে খোবার মধ্যখানে দেয় এই যে ফুল করা গোলাপ ফুল রয়েছে এই যে এই স্পঞ্জগুলো থাকে আর এই যে এটা থাকে এই যে এটাও স্পঞ্জ এটা অ্যাকচুয়ালি ব্লেন্ডার এইটা একটা আইশ্যাডো প্লেট এটা আমি বিয়ের প্রথম বছর কিনেছিলাম এখন ইউজ করি ভালো চলছে এটা আমি কিনেছিলাম সম্ভবত স্ন্যাপডিল থেকে তখন খুব স্ন্যাপডিল চলতো 450 টাকা না 350 টাকা নিয়েছিল এই যে পাউডারে দেওয়া না পাউডার আমি খুব ইউজ করি না একটা नाना रकम कलर जो खूब भलो है कलरगुलो भलो फुटे यगल ब्लाशा सम्मत यूज करीना यो सब ब्लाशा दो पाउडार हमें बार मुखे खूब असुविधा है एकटू कि माखिर ब्रणो बड़ो जार जो यो जीवन यूज करनी यो तो करी ना शुद्ध यगल जो यूज करा सब बस यूज करा गोल्डन गोल्डन फाका गोल्डन पूरा फाका ह्विट यूज करा गोल्डन पूरा फाका ब्लैक यूज करा मरून कलर यूज करा इटा आज की देखा इटाते हम टीप इटे नाना रकम कलर रही है बड़ो साइज इटे रेड कलर रेड तो मे लागे सबाई जान ये रेड कलर सब रकम रेड कलर ही रही है और ये कलर देखल बड़ो यहाँ से छोटो सब छोटो छोटो एक जिन देखा जो आर मध्य से
একটা হচ্ছে আমার টিপ বই যাকে বলতে পারো, বুক টিপের পাতা, সব রকম টিপ আছে এতে। এই যে এখানে অর্ধেক শেষ হয়ে গেছে, কোটা নিয়ে কিছু মনে নেই। এখানেও টিপ আছে নানা রকমের, এটা উল্টে গেছে, অর্ধেক টিপ ফাঁকা হয়ে গেছে। আরও দেখা যাচ্ছে একটা লাগানো আছে, দেখো এটাও নানা রকমের টিপ আছে। এখানে একটা রেড কালারের আছে, তোমাদের দেখাই দিলে রেড, এর নিচেও আছে। এই যে সব আমি একসঙ্গে মেরে রেখে দিয়েছি, কে খুঁজবে গো, অত খুঁজে পাওয়া যায় না। এই যে নানা রকম কালারের ওটা, এটা তো নানা রকম কালার দেখে যখনই যা টিপের পাতা কিনি এর সঙ্গে মানে আমি পিন করে নিই। এটা হচ্ছে এইটা, এটার মধ্যে আমার অনেক ধরনের লিপস্টিক আছে, মাস্কারা রয়েছে, সবই আছে, মানে দেখাচ্ছে। এটা একটা হোয়াইট কাজল, হোয়াইট না ঠিক সিলভার সিলভার টাইপের। এটা হচ্ছে লিপ লাইনার পিঙ্ক কালার, এটা রেড কালারের, এটা হোয়াইট কাজল। দুটো মাস্কার, এটা অরিজিনাল থেকে কিনেছিলাম আমি, আর এটা ল্যাকমি 925 এর মাস্কার। তো জানো এলেকট্রিনাল লিপস্টিক আমাদের সবার কাছে থাকে, এটা পিঙ্ক কালার। তখন খুব উঠেছিল, ভেতরে মিল্ক দেয়া আছে, হয়তো চাপা পড়ে গেছে। কালারটা খুব সুন্দর, আমি বেশিরভাগ তখনকার দিনে হালকা কালার করতাম ইলেকট্রিনারি। এটা মনে হয় মারুন, হ্যাঁ এর হোয়াইটটা দেখতে পাবে, এটা মারুন। এর একটা অরেঞ্জ কালার লিপস্টিক এখনো আছে, এই যে গন্ধগুলো জাস্ট ব্যাপক। এটা একটা রেড কালার, এই লিপস্টিক এখন আর কেউ ইউজ করে না, সব মেয়েই ইউজ করা হয়। এটা ঠিক রেড চেরি ভেলভেট টাইপের কালারটা, এই লিপস্টিকটা না নিচের দিকে হয় দেখাচ্ছি তোমাদের, কোথাও যাবে এটা নিয়ে চলে যেতে পারো। এটা আমি নেপাল বর্ডার থেকে কিনেছিলাম, এরই একটা সেম বিএলসিসির, এটা পার্পল কালার ছিল, সোয়াতির কাছে এসে এটা রেড নেপাল বর্ডার থেকে কিনেছিলাম। এটা হচ্ছে যে রেড ভেলভেট টাইপের পুরো একদম, এটা অনেকবার পরেছি আমি, তোমরা দেখে চাইব। এটা লিপ গ্লস, এটা রেড কালার, এটা পিঙ্ক কালার, একই মোটো এক মতো দেখলে। এটা একটা পার্পেলের সেট, আমি পুজোর সময় অনেক খুঁজে খুঁজে ঘুরে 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 মেলাতে খুঁজে পেয়েছি, ভালো কালার হয়, বেশ কালারটা দেখেই বুঝতে পারছি কালার খুব সুন্দর। এটাও একটা পার্পেল, এটা ঠিক ভায়োলেট কালার, এটা পার্পেল, এটাও একটা পার্পেলের সেট, আমি খুলে দেখাচ্ছি না, অনেক টাইম লেগে যাবে। এই যে এটা একটা পিঙ্ক, পিঙ্ক না এটাও একটা পার্পেলের সেট। ও হ্যাঁ, একটা এই যে রানি কালারের রয়েছে, এই যে ম্যাজেন্টা কালার নাকি বলো তোমরা, এটা ওই কালারের আছে, এটা পিঙ্কের সব সেট। এটা কিন্তু দেখতে লালচে লালচে লাগছে, কিন্তু টোটাল লাগালে এটা পিঙ্ক কালারেরই ভালো। এগুলো হচ্ছে সব রেডিয়েন্ট দেখাচ্ছে, এটা ঠিক নিউট কালার বলে না, নিউট কালারের মতো কাজ করে, এটাও নিউট, এটা মারুন, এটাও মারুন, মারুনের একটু হালকা, আর এটা রেড, পুরো রেড, একদম রেডি কাজ করে। তো এই হলো আমার লিপস্টিক। তো এবার আমি তোমাদের যেটা দেখাতে চলেছি সেটা হচ্ছে আমার নেল পালিশ কালেকশন, যেটা এখানে আছে তোমরা দেখতেই পাচ্ছ। এই যে এটা রয়েছে, প্রচুর আছে নেল পালিশ, এই যে অনেক টাইম যাবে একটা একটা করে দেখাতে, তাও আমি দেখাচ্ছি তোমাদেরকে যতটা সম্ভব পারি। এই যে এটা যেটা আমি পরে আছে, একটা ইয়েলো কালার, আচ্ছা এটা হচ্ছে ইয়েলো কালারের, দেখতে পাচ্ছ কিনা জানি না, এবার দেখা যাচ্ছে ইয়েলো কালারের একটা, এটাও রেড কালারের, এটা গোল্ডেন কালার, এটা গ্রিন কালার,
করতে হচ্ছে মেরুন কালারে, এটা বললাম না ম্যানুষি আছে, ম্যানুষিটা করি তোমরা দেখেছো। এটা একটা গ্রিন কালার, ডিপ গ্রিন কালারের চিট্টি কালার যেটাকে তোমরা বলে থাকো, এটা একটা ব্লু কালার, এটা একটা পার্পেল কালার, খুব সুন্দর লাগে। এটা তো সেদিন যেটা আমি তিথিকে পরিয়ে দিচ্ছিলাম তোমরা দেখেছো অনেকে ব্লু কালারে, এটা স্কাই কালার, এটা পিঙ্কের সঙ্গে ম্যাচ করে পরলে ভালো লাগে। আচ্ছা এটা হচ্ছে গ্রিন, গ্রিন মানে একটু গ্লিটার গ্লিটার টাইপের আছে, দেখো চিকচিক করছে। এটা কি ঠিক আমি বলতে পারছি না, হলুদ কালার বাংলায় যেটাকে বাসন্তী কালার বলে থাকো তোমরা, একটু চিকচিক চিকচিক করে গোল্ডেন টাইপের। ব্ল্যাক, ব্ল্যাক আর রেড তো আমার ফেভারিট কালার, এটা এটা আমার বোনের ছিল আমি নিয়ে এসেছি, আমার খুব ভালো লেগেছিল কালারটা, একটু গ্লিটার গ্লিটার আছে। এটা হচ্ছে ব্লু কালার, ব্লু মেটে কালার, মেটেই বটে, ম্যাট কালার ব্লু। এটা হচ্ছে ব্যবহার হয়েছিল আমরা কোথায় বেশ কিনলাম একটা স্প্ল্যানেটে, পুজোর সময় স্প্ল্যানেটে কেনাকাটা করেছিলাম, 10 টাকা এক্সট্রা হয়েছিল, মানে ফ্রি দেওয়ার, মানে 10 টাকার মধ্যে ফেরত দেওয়ার কথা ছিল, তা উনি তখন 10 টাকা না দিয়ে আমাদের একটাই এইটা নেকলেসটার দাম নাকি 40 টাকা ছিল, ওনে 10 টাকার বদলে নাকি নেকলেস 40 টাকা নেকলেস আমাদের 10 টাকায় দিয়ে দিল, বুঝতে পারছো। এটা একটা অরিফ্লেমের বলতে পারো, সেই তিন একটা কিনলে না দুটো কিনলে একটা ফ্রি, এরকম তিনটে মানে একসঙ্গে তিনটে দেয়, সেটা কিনেছিলাম, দুটো কালার ছিল, একটা শেষ হয়ে গেছে আর একটা কালার দিদির মেয়েকে দিয়েছিলাম, ইয়েলো কালার। এটা তো কোট, নেল কোট, যেটা আমি আজকে এই যে নেল পেন্ট করেছিলাম, পরেছিলাম নেল কোট, নেল পালিশ এত আছে তাহলে এটা তো থাকবেই অবশ্য, তোমরা বুঝতে পেরে গেছো রিমুভার এত ইউজ করেছি আর দেখো। এই যে এটা হচ্ছে আমার বুঝতেই পেরেছো ফেস পাউডারে যে আইনাটা, চলো আর কিছু নেই, সব তোমাদেরকে আমি দেখালাম, তোমরা বলবে কেমন লাগলো। আর তার থেকে একটা বড় কথা বলি, এরকম যদি জিনিস জানতে মানে দেখতে চাও তোমরা কোনটা কী ভালো লাগে তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে, আমরা অবশ্যই দেখাবো। আজকে যেমন আমি তোমাদের দেখালাম, এরকম যেটা তোমরা আনতে চাইবে সেটা তোমাদের দেখানো হবে। আর তোমরা অনেকে জিজ্ঞেস করেছো ঝুমকিদের কী হয়েছিলো, আমার একটু শরীরটা মাঝখানে খারাপ হয়েছিলো, তোমরা অনেকেই সুখবর ভেবেছো, অনেক কিছু ভেবেছো, সেরকম কিছু ব্যাপার নেই, যখন হবে তোমরা তো নিশ্চয়ই জানতে পারবে, সেরকম কিছু হলে তোমাদেরকে তো আগে জানাবো, তোমরা আমাদের আজ তোমাকে তোমরাই তোমাকে আশীর্বাদ করবে তার জন্য হবে, তো সেরকম কিছু ব্যাপার হলো তোমাদের নিশ্চয়ই জানাও, আমার সেরকম কিছু ব্যাপার হয়নি যেটা তোমরা ভেবেছিলে, আশা করছি মা তারাকে ডাকছে খুব তাড়াতাড়ি যেন সেটাই হয়। তো চলো যেমন আমাদের ভিডিও দেখছো দেখতে থাকো, এরকমভাবে পাশে থাকো, খুব তাড়াতাড়ি আমাদের টাকটিকে হলে আমরা আবার লাইভে আসবো, তো চলো টাটা।